বাইশে শ্রাবণ, লেখিকা শ্রীমতী অমিয়া চক্রবর্তী। দুপুর গড়িয়ে বিকেল নেমেছে পায়ে, ক্লান্ত পাখিরা ঘরে ফেরা গান গায়। স্নিগ্ধ বকুল মালতী লতার কোলে চুপি চুপি সুরে মন রাঙিয়ে দেয়। আমার বলাতে কি বা কার এসে যায়, আকাশ ভরা সূর্য তারার দেশে ছিন্ন পাতায় তরণীতে মন ভাসে। রবীন্দ্রনাথ, তুমি আজও অনন্য তাই। বাদল বাউল এক তারাতে নেই, তবুও কখনো তারারা মেঘেতে ঢাকে। আবির লেগেছে সূর্য ডোবার শেষে, শ্রাবণ আকাশ হঠাৎ থমকে যায়। আজও ভোরের আকাশ রামধনু রং মাখে, ভাবনা পাখিরা উদাস ডানায় ওড়ে। জীবন কাটে সত্যি তোমার টানে, হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়। নমস্কার।
রথযাত্রা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললে, আচ্ছা। ঘোড়া শাল থেকে ঘোড়া বেরোলো, হাতি শাল থেকে হাতি, ময়ূরপঙ্খী যায় সারি সারি, আর বল্লম হাতে সারি সারি, সিপাহী শান্তি দাস দাসী দলে দলে পিছে পিছে চলল। কেবল বাকি রইল একজন, রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো, আয়। সে হাত জোর করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছালো, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবে চল। সে হাত জোর করে বললে, কত চলবো? ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কেড়ে তোর, রাজার সঙ্গে চলবি। সে বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? সে বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠল, তোর দুয়ারে রথের চিহ্ন কই? কি বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সেই রথ? দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে।
বিশ্বকবিকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদনে আবির্ভাব। বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরসায়। আজি উত্তাল তুমুল ছন্দে, আজি নবঘন বিপুল মন্দ্রে, আমার পরাণে যে গান বাজাবে, সে গান তোমার করসায়। আজি জলভরা বরসায়। দূরে একদিন দেখেছিলু তব কনকাঞ্চল আবরণ, নব চম্পক আভরণ। কাছে এলে যাবে হেরি অভিনব, ঘোর ঘন নীল গুণ্ঠন তব। চল চপলার চকিত চমকে, উড়িছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছিলু যেন মৃদুরে নিরিনি, ক্ষীণকটি ঘেরি বাজে কিঙ্কিনি। পেয়েছিলু যেন ছায়াপথে যেতে, তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছ ভুবন ভরিয়া, গগনে ছড়ায় এলো চুল, চরণে জড়ায় বনফুল। ঢেকেছে আমারে তোমারে ছায়ায়, সঘন সজল বিশাল মায়ায়। আকুল করেছ শ্যাম সমারোহে, হৃদয়ে সাগর উপকূল, চরণে জড়ায় বনফুল। ফাল্গুনে আমি ফুলবনে বসে, রেখেছিলু যত ফুলহার, সে নহে তোমার উপহার। যেথা চলিয়াছ সেথা পিছে পিছে, তব গান তব আপনি ধ্বনিছে। বাজাতে শেখেনি সে গানের সুর, এ ছোট বীণার ক্ষীণতার, এ নহে তোমার উপহার। কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি, দিবে বর্ষণ, মিলাবে চপল দর্শন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরের দুয়ারে করালে, পূজার অর্ঘ্য বিলোচন, এ কিরূপে দিলে দর্শন। ক্ষমা করো, তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুটিরে, প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে। এই বেতসের বাসিতে পড়ুক তব নয়নের পরশাদ, ক্ষমা করো যত অপরাধ। আসো নাই তুমি নব ফাল্গুনে, ছিনু যবে তব ভরসায়। এসো এসো ভরা বর্ষায়, এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে। এ পরাণ ভরি যে গান বাজাবে, সে গান তোমার করসায়। আজি জল ভরা বর্ষায়। শ্রাবণ
কিন্তু